ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ উত্তরাখণ্ড। আজ অষ্টম পর্ব। নরনারী ভিন্ন ভিন্ন পরিদর্শন, সরসু বিভিন্ন হেরি বিস্ময় মগন, দশরথ ভিন্ন ভিন্ন হেরিনুদথায়, কৌশল্যাদি ভিন্ন ভিন্ন যতেক মায়ায়, ভিন্ন ভিন্ন ভরতাদি আছে ভাতৃগণ, রাম অবতার ভিন্ন ভিন্ন দর্শন, আশ্চর্য সকলি খগ কহিনু তোমারে, অসংখ্য ব্রহ্মাণ্ড করি এরূপে ভ্রমণ রামমূর্তি, ভিন্ন কিন্তু না হইল দর্শন। এই বাল্যভাব সেই সৌন্দর্য নেহারি, রেবাময় গুণময় সেই রামনারী, এইরূপে ব্রহ্মাণ্ড সব করিয়া ভ্রমণ, শতকল্প যেন কত করিনু চিন্তন, ঘুরিয়া ফিরিয়া যাই নিজের আশ্রমে, এইরূপে কিছু কাল যাপিলাম ক্রমে, ধাইনু উড়িয়া প্রেমে হইয়া নিমগ্ন, জনম উৎসব তথা দেখিনু নয়নে, যেমন বর্ণন কইনু তোমারও সদনে, দয়াময় ভগবান মায়ার ঈশ্বর, হেরিনু বিরাজ করে অযোধ্যানগর, ভাবিলাম মনে মনে আমি হে তখন, মায়াবশে যুদ্ধ কি হে কইল মন মন, আমারে বিহল হেরি প্রভু দয়াময়, কহিলেন উচ্চ হাস্য ওহে মহোদয়, বাহির হইনু আমি বদন হইতে, শিশু ভাবপূর্ণ হেরি প্রভুরে চলিতে, বুঝালেন নানারূপে আমারে তখন, শান্ত নাহি মানে তবু মম মুগ্ধ মন, প্রভুর মহিমা আর প্রভুত্ব দেখিয়া, গেলাম আপন দেহ বিস্মৃত হইয়া, মুখ নাহি কথা সরি পড়িনু ভূতলে, রক্ষা কর বলিনু তাহারে, আমার হিরিয়া প্রভু প্রেমিতে বিহ্বল, করিলেন সিংহরণ নিজ মায়াবল, করপদ্ম দিয়া পরে মম শির পরে, করিলা সকল দুঃখ জানিবে অচিরে, আমার যতেক মোহ হইল নিরসন, ভকত সুখদ প্রভু দয়ানিকেতন, পূর্বের প্রভুত্ব তার করিয়া স্মরণ, আমার হৃদয় হয় আনন্দে মগন, কণ্টকিত দেহে আর সজল নয়নে, করুণী মিনতি কত প্রভুর সদনে, প্রেম গর্ভ মোর বাক্য করিয়া শ্রবণ, নিজ ভৃত্য মোরে জ্ঞান করিয়া তখন, সুখপ্রদ মিষ্ট বাক্য করিলেন মোরে, অহিমত বর্মাক দিব হে তোমারে, অনিমাদি সিদ্ধি ঋদ্ধি যদি ইচ্ছা হয়, অনিমা অর্থাৎ ক্ষুদ্রত্ব প্রভৃতি, অনিমা ক্ষুদ্রত্ব সিদ্ধি ফলোৎপাদি সৌভাগ্য এবং ঋদ্ধি সৌভাগ্য, কেবা যাহ মুখ্য বল দিবহে নিশ্চয়, বিবেক বিজ্ঞান জ্ঞান যা কিছু চাহিবে তাহাই তোমার দিব নিশ্চয়ই জানিবে, শুনিয়া প্রভুর বাণী আনন্দে ডুবিনু, আপন মনেতে তবে বিচার করিনু, স্বীকার করেন প্রভু সর্বসুখ দিতে, ভক্তি দিতে প্রতিশ্রুত নাহন বিচ্যুতে, ব্যঞ্জন যেমন হয় বিহনে লবণ, ভক্তিহীন সুখ হয় জানিবে দমন, হ্যান সুখে কিছুমাত্র প্রয়োজন নাই, স্থির আমি করিলাম সুনহ গোসাই, প্রসন্ন হয়েছে যদি আমারও উপরে, ইচ্ছা হয় যদি তুমি দিবে মোর বর, সেহ কৃপা থাকে যদি আমারও উপর, অভিমত বর তবে দেও গো আমারে, অন্তর্যামী তুমি প্রভু পরম উদার, বিশুদ্ধ তোমার ভক্তি বেদেতে প্রচার, সেই ভক্তি গান করে সকল পুরাণ, যার লাগি মনির সে সদা করে ধ্যান, কোন জন পায় তাহা প্রভুর প্রসাদে, ভক্ত কল্প দূর তুমি বিদিত জগতে, যে জন প্রণত হয় তোমার সদন, কৃপা করি কর তার হিত সম্পাদন, সেই ভক্তি কৃপা করি দেহ প্রভু মোরে, প্রয়োজন নাহি মোর অন্য কোনো বরে, তথাস্তু বলিয়া বর দিলা ভগবান, সুখের সাগরে আমি হই ভাসমান, আমার মুখেতে শুনি এহেন বচন, বললেন প্রভু হাস্য করিয়া তখন, অতি বিচক্ষণ তুমি বয়স প্রবর, কি হেতু না চাবে তুমি হেন ভক্তিবর, যতই সুখের খনি আছে সংসারে, সকলের শ্রেষ্ঠ খনি জানিবে ভক্তিরে, তম সমভাগ্যহীন আর কেহ ভাগ্যশীল আর কেহ নাই, সত্য সত্য এই কথা কহি তব ঠাই, দেহতব্ধ করি জপ যোগেরও আগুনে, জানা পায় মুনিগণ পরম যতনে, সেই ভক্তি মোর পাশে যাচিলে হে তুমি, তোমার প্রসাদে তব শুভ হবে জানি, ভগতে বিজ্ঞান যোগ বিরাগ হে আর, সকলে লহিবে তুমি হৃদয় মাঝার,
সাধনের খেদ নাহি তোমারে থাকিবে, সকলের ভেদ তুমি জানিতে পারিবে, মায়ারও কারণে হয় সেই সব ভ্রণ, শ্যাম আসিবে প্রভু তাহা তোমার সদন। আদিহীন গুণাকার ব্রহ্ম যদি বলে, জন্মহীন বলি সদা ভাবিবে অন্তরে, ভক্তজন সেই হয় যে সংসার মাঝার, জানিবে সে প্রিয়জন সতত আমার, অনুরাগ রাখো সদা আমারও চরণে, কাটিবে অটলা ভক্তি মোরে কায় মনে, বেদের বর্ণিত আছে যেমন ও যেমন, সেই শুদ্ধা কথা বলি শুন শ্রবণ, শুনিয়া সে সকল কথা শ্রবণ বিবরে, ভজনা করিবে মোরে ভক্তি সহকারে, সংসারেরও সৃষ্টি হয় মায়া মম হইতে, মামা হইতে জন্মে জীব যত এ জগতে, সকলেই হয় প্রিয় জানিবে আমার, মানুষ অধিক প্রিয় আমা তাহারও মাঝার, দ্বিজ হয় অতি প্রিয় তাহারও ভিতরে, ততপেক্ষ প্রিয় জানো দ্বিজ শ্রুতি ধরে, তাহা অপেক্ষা বেদ অনুগামী যে ইজন, বিরাগী তাহার চেয়ে মোর প্রিয় হন, তার চেয়ে জ্ঞানী মম হয় প্রিয়তর, বিজ্ঞানী তাহার চেয়ে ওহে কাকবর, নিজ দাস ততপেক্ষা মোর প্রিয় হয়, আমি ভিন্ন গতি নাই তাহার নিশ্চয়, কেহ নহে প্রিয় মম সেবক সমান, সত্য সত্য এই কথা কহিত অবস্থান, বিধি যদি ভক্তিহীন হয়নু তখন প্রিয় প্রকৃত জীবের তুল্য করি বিবেচন, নীচ ব্যক্তি যদি হয় সদা ভক্তিমান, সে হয় আমার প্রিয় প্রাণীরও সমান, সুবুদ্ধি সুশীল যদি সেবকেরা হয়, প্রাণাধিক প্রিয় তবে নাহিক সংশয়, শ্রুতিতে পুরাণে আছে বর্ণিত এ নীতি, শুনো মন দিয়া শুনো তাহা বয়স সুমতি, এক পিতা করে লাভ অনেক সন্তান, সবারও আচার কিন্তু নহিক সমান, ভিন্ন ভিন্ন গুণ হয় সে সব সন্তানে, বিভিন্ন স্বভাব হয় দেখি বহু স্থানে, কেহ বা তপস্বী হয় কেহ বা পণ্ডিত, ধনবান হয় কেহ বলে অপ্রমিত, কেহ কেহ দাতা হয় কেহ বা কৃপণ, ধর্মের অপর রহে কারো কারো মন, পিতৃস্নেহ তুল্য রহে সবারও উপরে, কেহ হয় পিতৃভক্ত অন্তর মাঝারে, পিতার ওপর ভক্তি রাখে যেই জন, প্রাণতুল্য পিতা তারে করেন দর্শন, সেই রূপ জীবে পূর্ণ বিশ্ব চুরাচর, আমারও করুণা আছে সবারও উপর, তার মধ্যে মায়ামদ করি পরিহার, যে জন ভজনা করে সর করয়ে সদা করয়ে আমার, পুরুষ কিংবা নারী ক্লিব কিংবা হয়, ছল ত্যাজী মোরে ভজে যত্নে অতিশয়, সেই জন প্রিয় মম প্রাণীরও সমান, সত্য সত্য এই কথা নাহি তাহে আন, পবিত্র সেবক হয় যে জন আমার, প্রাণ অপেক্ষা প্রিয় সেই বিশ্বের মাঝার, এই সব বিবেচনা করিয়া অন্তরে করহ আমারও সেবা ভক্তি সহকারে, অন্য আশা ও ভরসা করি বিসর্জন, আমারও সেবায় মন করণীয় জন, তোমার স্পর্শিতে কাল কহু না পারিবে, আমার স্বরূপ সদা স্মরণ করিবে, প্রভুর অমৃত মাখা বচন শুনিয়া দেহকণ্টকিত মোর পুলকিত হইয়া, তাহাতে কি সুখমাত্র মন গান জানে, রসনা অক্ষম তাহা বর্ণিবে কেমনে, কিরূপ সৌন্দর্য সুখ প্রভুর শরীরে, নয়ন বিশেষে জানে সকল প্রকারে, বর্ণিতে সে সব কিন্তু নাহিক শপতি, কি বলিব তব পাশে ওগো খগপতি, অনেক প্রবোধ মোরে করিলা প্রদান, শিশুশীলা প্রম্ভিলা পুন ভগবান, পুঙ্ক শুষ্ক করি তার সজল নয়ন, জননীতে সম্বোধিয়া কহেন তখন, বড় ক্ষুধা পাইয়াছে শুনক জগনী, শুনিয়া ব্যাকুল মাতা উঠেন তখনই, আদরে ধরিয়া লইলা পক্ষের ওপরে, করাইলা স্তন্যপান স্নেহ সহকারে, রামলীলা গান মাতা করে বারবার, অহেশ্বর সদা ভক্ত হন যে লীলার, অমঙ্গল বেশ শিব করেন ধারণ, যাহার সদা বিদিত ভুবন, অযোধ্যা নগরবাসী নর নারী সবে আনন্দিত, সবে ইহা ভুগ সেই সুখে ডুবে, সে ভ্রুকের কণামাত্র যদি কেহ পায়, ব্রহ্ম সুখে মগ্ন বলি জানিবে তাহায়, অযোধ্যাতে এইভাবে কিছু কাল থাকি, বাল্যকালে হেরি হই মনে মনে সুখী, তারপর ভক্তিবর করিয়া গ্রহণ, প্রভুরে প্রণমে যাই আপন আশ্রম, তদবোধি মোহ মায়া আমারে ত্যাজিল, নয় ভগবান রঘুবর নিজ করি নিল, মহম প্রভু মারা এই রূপে জীবেরও নাচায়, সেই গুপ্ত লীলা এই কহিনু তোমায়, আমার প্রতীতি এই হয়েছে এখন, ক্লেশ নাহি যায় বিনা রামেরও ভজন, যদি কহু নাহি হয় রামেরও করুণা,
যারা নাহি যায় তবে তাহার মহিমা, না জানিলে তাহে কভু না জন্মে প্রত্যয়। প্রত্যয় বিহনে বল প্রীতি কোথা হয়, প্রীতির বিহনে ভক্তি নহে কদাচন। শরীরেতে সমৃণত সমসৃণতা দেখা দেখো যেমন, গুরু বিনা নাহি প্রভু হইতে পারে জ্ঞান, জ্ঞান বিনা বিরাগের কোথায় সন্ধান। হরিভক্তি বিনাশক না হয় কখনো, বেদেতে পুরাণে আছে ইহার বর্ণন। সন্তোষ না থাকে যদি অন্তর মাঝারে, বলেতে বিশ্রাম লাভ কি করিতে পারে। প্রাণপান যত্ন খগ করো যদি তুমি, জল বিনা না চলিবে কদাচ তরণী। কাম নাহি দূর হয় সন্তোষ বিহনে, স্বপ্নেও না হয় সুখ স্পৃহা বিদ্যমানে। বক্ষ স্থল বিনা স্থল বিনা বৃক্ষ নাহি জনমে যেমন, রাম সেবা বিনা কাম না মিটে কখনো। সমতা না হয় প্রভু বিজ্ঞান বিহনে, ধর্ম বিনা ধর্ম কোথা দেখেছ নয়নে। আশার আকাশ অতীত বল অবকাশ কোথা, ধরণী বিহনে গন্ধ নাহি পায় যথা। তপস্যা ব্যতীত তেজ না হয় বিস্তার, জল বিনা বিশ্বের রস কোথা পাবে আর। বুধজন সেবা যদি নাহি করা যায়, শীতলশীলতা কদাচ নাহি মিলিবে তত কোথায়। মনস্থির নাহি হয় নিজ সুখ বিনা, বায়ু বিনা স্পর্শ সদা আছে জানা। সিদ্ধি লাভ নাহি হয় বিশ্বাস বিহনে, ভব হয় নাহি গোচে হরি সেবা বিনে। বিশ্বাস বিহনে ভক্তি গহু নাহি হয়, ভক্তি বিনা নহে বস রাম দয়াময়। রাম কৃপা ভারি যদি না হয় বর্ষণ, বিশ্রাম না লভে গহু জন্মে স্বপ্নেও জীবগণ। এইরূপ বিচারিয়া অন্তর মাঝারে, সন্দেহ কুতর্ক ত্যাজি ধৈর্য সহকারে। দয়াময় রুগবরে করহ ভজনা, তাহাতে পুরিব সব মনের বাসনা। দেখেছিল যাহা আমি নিজের নয়নে, করিনু বর্ণন খগ তোমার সদনে। রাম রূপ গুণ রামের মহিমা, অনন্ত অসীম তাহা কি করে বর্ণনা। অসীম রামের গুণ কে বর্ণিতে পারে, অনন্ত শঙ্কর তাহা কহিবার নারে। কোটি কোটি কাম তুল্য শ্রীরাম সুন্দর, কোটি কোটি ইন্দ্র সম সেই রঘুবর। শত কোটি সূর্য যদি হয় প্রকাশিত, তথাপি রামের তুল্য নহে প্রভান্বিত। কোটি কোটি চন্দ্র সম অতীব শীতল, ভব ভয় করে না সেই রঘুবর। শত কোটি কাল তুল্য জানিবে তাহারে, শত কোটি ধূমকেতু তারে হিরিহারে। শত কোটি যম সম করাল শ্রীরাম, মহাপুত শত কোটি তীর্থের সমান। সর্ব পাপ নাশ হয় শ্রীরামের রামে, সর্বকামদাতা তিনি বিদিত ভুবনে। কোটি কোটি কামধেনু তাহার সমান, কদাচ নাহিক হয় জানিবে ধীমান। শত কোটি বিষ্ণুতুল্য তিনি বালক, কোটি কোটি রুদ্র সম তিনি সংহারক। সৃষ্টিকর্তা তিনি কোটি বিধির সমান, কোটি কোটি কুবেরের তুল্য ভগ ধনবান। ব্রহ্মাণ্ড ঈশ্বর তিনি অতি নিরূপাম, কোটি কোটি ফণিপতি সমনিরঞ্জন। একথা লিখিত আছে নিগমে আগমে, রাম স্বামী নাহি কেহ ইতিন ভুবনে। আপন আপন বুদ্ধি যাহার যেমন, সেরূপ বর্ণন তার করে মুনিগণ। কৃপাময় ভাবগ্রাহী প্রভু রঘুবর, প্রহাপ্রেমে পরিপূর্ণ তাহার অন্তর। গুণের আধার তিনি দয়ার আধার, কে বুঝে তাহার তত্ত্ব বিশ্বের মাঝার। সাধুগণ পাশে তাহা করেছি শ্রবণ, তোমার নিকটে তাহা করিন কীর্তন। মদমান ত্যাগিয়া একান্ত অন্তরে, সীতারাম পদ ভজ ভক্তি সহকারে। ভূষণটির বয়স দেহ ধারণের কারণ কলিযুগ বর্ণন রুদ্রাষ্টক। ভূষণটির মুখে শুনি এসব কাহিনী, হরষে ফুলায় পক্ষ তবে খগমণি। প্রেম অশ্রু ঘন ঘন বহে দুনয়নে, রামের প্রতাপ সরিয়া আনন্দিত মনে। মানুষ বলিয়া পূর্বে ভেবেছে ব্রহ্মরে, অনুতৃপ্ত হয় তাহা সরিয়া অন্তরে। পূর্ব মহ মনে মনে করিয়া শরণ, অনুতাপে অনুতপ্ত হয় তার মন। পুনঃ পুনঃ করে নতি রামের চরণে, রাম প্রেম সিদ্ধি বুদ্ধি হয় ক্রমে ক্রমে। ভূষণ্ডীরে সম্বোধিয়া কহিল তখন, বড়ই হইন সুখী বায়স রাজন। ভবসাগরের ওপারে যেতে ইচ্ছা হইলে, গুরু বিনা হয় বুঝিনু অন্তরে। ব্রহ্মা কিংবা যদি হন দেব মহেশ্বর, গুরু বিনা নাহি তবে তরে সংসার সাগর। সন্দেহ ফুজব আসি গ্রাসিল আমারে,
বিষের জ্বালায় জ্বলি অন্তরে অন্তরে, জ্বালায় জ্বলিয়া যত কুতর্ক করিন, মোহিতে আচ্ছন্ন হইয়া কিছু না বুঝিন। ভক্ত সুখ দাতারাম কয়া করি মরে, তব তুল্য ওঝা নানি দিলেন ও সাদরে, মহদূর হইল মম তোমার কৃপায়, রামের রহস্য যত বুঝিলাম তাই, তার পথে করপুটে করি হে প্রণতি, তখন জিজ্ঞাসা করি ওহে মহামতি, দয়ার সাগর তুমি বায়স প্রবর, আমারে জানিবে আমি তোমারও কিঙ্কর, আমার মায়ার অতীতে তুমি সর্বতত্ত্ব জ্ঞানী, সুবুদ্ধি শীতল ভক্তি চত্ত চূড়ামণি, শ্রীরামের প্রিয় ভৃত্য জানিনু তোমারে, এ বিজাহা প্রশ্ন করি বলহ আমারে, কেহেতু বায়স দেহ করিলে ধারণ, জানিতে আমার সেতে বড় আকিঞ্চন, মানস সরসিতুল্য রামের সরিত, কোথায় পাইলে তুমি বলহ তরিত, শিব পাশে এই কথা করেছি শ্রবণ, মহাপ্রলয়েতে তব নাহি কো নিধন, শিব বাক্য মিথ্যা নাহি হয় কোনো কালে, কেহেতু সন্দেহ বড় আমারও অন্তরে, চরাচরে যত জীব করে নিবসতি, সুরাসুর নাগ নর দৈত্য দানবাদী, সবার ভক্ষণ করে কাল দুর্নিবার, অতীব আশ্চর্য যত কালেরও ব্যাপার, ব্রহ্মাণ্ডের লয় করে সে কাল নিশ্চয়, আমার না করে গ্রাস কেন মহোদয়, এই কথা দয়া করি বলহ আমারে, জ্ঞানের প্রভাব কিংবা ঘটে যোগ বলে, যখন আসিনু আমি তোমারও সদন, ভ্রম মহসব হয় মোর নিরসন, জিজ্ঞাসা করিনু যাহা বলহ আমারে, সন্দেহ জন্মেছে অতি আমার অন্তরে, গরুড়ের এই কথা করিয়া শ্রবণ, কহিতে লাগিল সবে বায়স সত্তম, ধন্য ধন্য খবর আজ ধন্য হে তোমারে, তব প্রশ্ন কি ভালো বলে গিয়াছে মোরে, এই সব তব মুখে শুনিয়া শ্রবণে, জন্ম কথা মোর পড়িয়া আছে মনে, বলিব তো এখন আমি নিজেরও কাহিনী, মন দিয়া শোন তাহা ওহে খগমণি, সমদম ব্রত যজ্ঞ দান তপ আদি, বিবেক বিজ্ঞান যজ্ঞ হে মহামতি, রাম পদে প্রেম হয় ঈশ্বর ফল, নদুবা কিছুতে নাহি ঘটিবে মঙ্গল, ভক্তি রাম ভক্তি পাইয়াছি বায়স শরীরে, তাই এত প্রেম কাক দেহের উপরে, স্বার্থ সিদ্ধি যাহা হইতে কিছু মাত্র হয়, মম তাহা তাহার প্রতি সকলেরই রয়, বেদের সম্মত ইহা খড়গ চূড়ামণি, এই নীতি কহে যত জ্যোতিরিষি মুনি, নিচ যদি হয় খগ অতিহিতকর, অধিক বিরতি জন্মে তাহার উপর, রেশমের কীট দেখো অতি অপাবন, অর্থাৎ অপাবন অর্থাৎ অপচিত্র, রেশমের কীট দেখো অতি অপাবন, প্রাণ বরে তবু তারে কর এ প্লালন, রাম পদে ওই কান্তিক প্রেম যদি থাকে, প্রকৃত স্বার্থই তাহা কহে সর্বলোকে, যে দেখে ভজনা করে রাম রঘু বরে, তাহাই পবিত্র হয় জানিবে অন্তরে, ব্রহ্মার সমান দেহ ধারণ করিয়া, সেই জন রহে রাম বিমুখ হইয়া, সুপণ্ডিতে প্রশংসা তার কভু নাহি করে, সত্য সত্য এই কথা কহিনু তোমারে, এই দেহে পাইয়াছি শ্রীরাম ভগতি, এই হেতু প্রিয় মম ওহে মহামতি, ত্যাগ নাহি করি ইহা নিজের ইচ্ছায়, দেহ বিনা ভজনাদি করা নাহি যায়, বড় দুঃখ মায়া মরে দিয়াছ প্রথমে, হইয়া আছিনু সদা বিমুখ শ্রীরামে, কিছুতেই সুখ নাহি পাইনু অন্তরে, নানা জন্মে নানা কাজ করি ঘুরে ফিরে, জপ তপ যাগ যজ্ঞ কতই করিনু, হ্যান জনি নাহি জহে জন্ম না লোভিনু, এইরূপে জন্ম জন্ম ঘুরিয়া বেড়াই, সর্বকর্ম করি তবু শান্তি নাহি পাই, নানা জন্ম কথা মম রয়েছে স্মরণ, শিবের কৃপায় মোর নাহি কোনো ভ্রম, প্রথম জন্মের কথা বলিব তোমারে, শুনিলে জন্মিবে প্রেম তোমার অন্তরে, রঘুপতি রতি তব জন্মিবে লভ লইবে জনম, ভাবের জন্ম বা যন্ত্রণা আর না রবে কখনো, পূর্বকল্পে কলিকাল হয় কোনো কালে, সর্ববিধ পাপ রহে সে কালের মূলে, নরনারী সবে ছিল সদা পাপেরত, বেদের বিরুদ্ধ কর্ম করিত সতত, সেই যুগে আমি গিয়া অযোধ্যা নগরে, জনম লোভিনু এক শূদ্রের আগারে, কায় আমরে সদা করি শিবের ভজন, অন্য দেব নিন্দা মুখে করি সর্বক্ষণ, ধন মতে মত্ত হইয়া রহিত নিরন্তর, বাচালতা করি সদা সবার গোচর,
মহাদম্ভ করে বাস আমারও অন্তরে, তীক্ষ্ণ বুদ্ধি ছিল বটে দেহেরও ভিতরে, রাম রাজ ধানি মধ্যে ছিনু বটে আমি, মহিমা তাহার কিন্তু নাহি কিছু জানি, বর্ণনা আছে বেদ নিগমে পুরাণে, কে যেই জন করে বাস অযোধ্যা ভবনে, রাম ভক্ত হয় সেই রাম পরায়ণ, অযোধ্যা মহিমা জানে সেই যে সজ্জন, ধনুর্ধারী রাম সবে বসেন অন্তরে, তখন অযোধ্যা গুণ জানিবারে পারে, কলিযুগে সুকঠিন তাহা বড় হয়, কোন কোনা পাপেতে রত নবনারী চয়, যত ধর্ম আছে সেই ব্রহ্মাণ্ড অহণ্ডারে, কলি কলি পাপ গ্রাস করে জানিবে সবারে, উত্তম গ্রন্থাদি খগ যাহা যাহা হয় সেকালেরও সব যেন গুপ্তভাবে রয়, গম্ভীরা কল্পনা করে বিবিধ প্রকারে নানা রূপ ধর্মপথ প্রকাশিত করে, লোভবাসী শুভ কার্য ফেলে গ্রাস করি, সংসার মোহের বশ সকলের হেরি, জ্ঞানের আধার তুমি ওহে খগবর, বিষ্ণুর বাহন শ্রেষ্ঠ তাহার উপরে, কল কলি ধর্ম যেই হেতু বলিব তোমারে, মন দিয়া শুনো খগ একান্ত অন্তরে। আজ এই পর্যন্তই, আগামী পর্বে শুনতে পাবেন নবম পর্ব তুলসীদাসের রামায়ণ উত্তরাখণ্ডে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।